ওই সপরিয়ারি ছেলে আমি সাপ ধরিতে জানি, সাপেরও পেটারি লইয়ে দেশ বিদেশে ঘুরি। ধনন তোহরি নামটি আমার জানে ত্রিভুবনে, আমারও সহিতে পদ্মা আসিবে কেমনে। আমার নাম যা ধনন্তরী, আমি নিত্যদিনে সাপ ধরি আর এই সাপকে নিয়ে খেলা করি। ওই তো দেখতে পাচ্ছি গড়ে জঙ্গল, সেখানে বিন বাজাবো, বিন বাজে বিষধর বিষধর সাপ ধরবো, সেই সাপ ধরে নিয়ে এসে নগরে নগরে সাপ খেলা দেখাবো। দেখি চম্পক থেকে এসেছিল চাঁদ সদাগরের লেঙ্গা মন্ত্রী আমার কাছে, সে বলেছে চাঁদ সদাগর নাকি আমাকে যেতে বলেছে। চাঁদ সদাগর সে তার আমার মনের কথা প্রকাশ করে খুলে বলবে না, তবে আমি আর সাপ ধরতে যাব না। এই মুহূর্তে ছুটে যাব চম্পক নগরীর চাঁদ সদাগরের কাছে। লক্ষিন্দর কাকামণি, দেখতে পাচ্ছ লক্ষিন্দর, এই তো সাঁওতালি পর্বত, তোমার বাসরি ঘরের সামনে আমরা পৌঁছে গেছে। কাকামণি, লক্ষিন্দর আজ আমাকে এই চম্পক নগরের রাজপ্রাসাদ ছেড়ে তুমি নিয়ে এসেছো আমাকে এই সাঁওতালি ভবতী বাসের ঘরে। কাকামণি, লক্ষিন্দর তোমার পিতা শিবের উপাসক, শিব ঠাকুরকে স্মরণ করে তবে বাসরি ঘরে প্রবেশ করো, আর আমি ততক্ষণে তার রক্ষা করছি। বেশ, তাই হবে কাকামণি। বেহুলা, বলেন প্রভু। দেখো বেহুলা, তুই বাচ্চা ঘরে প্রবেশ করার আগেই দেখতে পাচ্ছ আমার বাবার পরম গুরু ভোলা মহেশ্বর, তারপরে প্রণাম দিয়ে তবে যে প্রবেশ করবো আমার এই সাঁওতালি ভবতী বাসের ঘরে। বেহুলা, তাই হবে প্রভু। নাও বেহুলা, দোহা ও লাগে শিব ঠাকুর, দোহা লাগে তোরে, তব নামটি স্মরণ করে আমরা প্রবেশ করলাম মেন্ড ঘরে। এসে বেহুলা, বেহুলা, বলেন প্রভু। দেখো বেহুলা, আজ এই সাঁওতালি ভবতী আমার জন্য আমার ছয় বৌদি মণিরা কি সুন্দর ভাবে লোহ বস্ত্র সাজিয়েছে। তুমি এই বস্ত্রগুলো তোমার মনে পছন্দ হয়েছে কিনা বেহুলা? হ্যাঁ প্রভু, আমাদের খুব পছন্দ হয়েছে প্রভু। সত্যি বলছো বেহুলা? হ্যাঁ প্রভু। তবে বেহুলা, তুমি তো জানো আজ আমার শুভ দিন শুভ রাত, আর আজ আমাদের অতি ভয়ঙ্কর কাল রাত। আজকে আমাকে এই সারা রাত ধরে জেগে থাকতে হবে। আমি কি করে জেগে থাকি? জেগে থাকার জন্য আজ আমি তোমাকে একটি কথা বলতে চাইছি বেহুলা। এমন কি কথা প্রভু? হ্যাঁ, তাই বলছি বেহুলা। পাশা
লো ওরে লক্ষিন্দর, কাকামণি, লক্ষিন্দর, তুমি বৌমাকে নিয়ে জেগে আছো লক্ষিন্দর? হে কাকামণি, ওই তো লক্ষিন্দর বৌমাকে নিয়ে জেগে আছে। এক এক করে 3 প্রহরী কেটে গেল, 1 প্রহর বাকি। এই প্রহরী কেটে গেলেই লক্ষিন্দর বাঁচে। না না, আমার দুই চোখে ঘুম আসছে কেন? আমি ক্ষণকাল বিশ্রাম করি। ওরে বাড়ি আর না দি আজি খেলো রেখে লোরে বাসার মারু আইব সে বাসার খেলো রে। তাই প্রভু। আমি বলি ওরে বেভুল কি বলিব আর, আমি বলি ওরে বেভুল কি বলিব আর, তুমি আমি দুজনে খেলিব বাসার। তাই প্রভু। আমি বলি ওরে বেভুলা কি বলিব আর, তুমি আমি দুজনে খেলিব বাসার। বেহুলা, ওরে আমি বলি ওরে বেহুলা কি বলিব আর, তুমি আমি দুজনেই আজ মনে আনন্দে এই বাসার ঘরে আমরা খেলিব বাসার। বেহুলা, প্রভু, আমি যে তোমাকে একটি কথা বলতে চাই প্রভু। এমন কি বলতে চাইছো বেহুলা? হয় আমি বলি ওহে প্রভু কি বলিব আর হায় রে। বেহুলা, আমি বলি ওহে প্রভু কি বলিব আর হায় রে। তুমি কি বলতে চাইছো বেহুলা? স্ত্রী পুরুষে দুজন কে খেলে পাশা। বেহুলা, আমি বলি ওহে প্রভু কি বলিব আর। স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশা। বেহুলা, হে প্রভু, আমি বলে হে প্রভু কি বলিব আর। এর স্ত্রী পুরুষে দুজনে কে খেলে পাশার প্রভু। বেহুলা, তুমি তাহলে বলতে চাইছো এই শুভ দিনে কোনো স্বামী স্ত্রীকে পাশার খেলে তাই না? বেহুলা, তুমি সব তুমি কি বলছো? আরে আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল। তাই প্রভু। আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল। সর্বজনে খেলে পাশার বিভার মারুয়ার তলে। তাই প্রভু। আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল। সর্বজনে খেলে পাশার বিভার মারুয়ার তল। বেহুলা, ওরে আমি বলি ওরে বেহুলা সত্য কথা বল। এই সর্বজনে খেলে পাশার বিভার মারুয়ার তল। প্রভু, আমি যে তোমাকে কথা বলতে চাই প্রভু। আরো বলতে চাইছো? হ্যাঁ প্রভু। এমন কি বলবে বেহুলা? খেলিব খেলিব প্রভু পাশারের খেলা। বেহুলা,
বেহুলা পাশারো খেলা হারিয়ে গেলে কি দিবে অবলা। ও বেহুলা খেলিব খেলিব প্রভু পাশারেরও খেলা, পাশারো খেলা হারিয়ে গেলে কি দিবে অবলা। বেহুলা প্রভু খেলিব খেলিব ওই পাশারেরও খেলা, পাশারও খেলা যদি হারিয়ে যায় তুমি কি দিবে অবলা প্রভু। বুঝেছি বেহুলা, তবে আজ তো মনে করেছো যে আমি যদি হেরে যাই আমি তোমাকে দিব, আর তুমি হেরে গেলে তুমি আমাকে দিবে, তাই না বেহুলা? হ্যাঁ প্রভু। তবে তাই বলছি বেহুলা, ওরে আমি হারিলে দিব বেহুলা অষ্টয় লঙ্কার। তাই প্রভু। আমি হারিলে দিব বেহুলা অষ্টয় লঙ্কার। আর তুমি হারিলে দিবে আমায় শুরু তো সিঙ্গার। তাই প্রভু। আমি হারিলে দিব বেহুলা অষ্টয় লঙ্কার। তুমি হারিলে দিবে আমায় শুরু তো বেহুলা, ওরে আমি হারিয়ে দেবো তোমায় অষ্ট অলঙ্কার, আর তুমি হেরে গেলে দেবে আমাকে শুরু তো সিঙ্গার। বেহুলা তাই হবে প্রভু। বেশ, তাহলে দেরি না করে এসো বেহুলা, দুজনে মিলে এবার আমরা পাশার খেলবো বেহুলা। চলো প্রভু। এসো। আর হে ওই নকদম তলে ওরে বসিলে নোরাই, এবার বসার খেলিতে বসে শ্রীনন্দের কানাই হারে হায়। বসারে বসিয়া গেল ওই বেহুলা সুন্দরী আহারে। আরে বসার ও বিছাইয়া দিল দেখো বুয়া দশ চারিয়া। আহার কেউ না হারে কেউ না জিতে তাই সরে সরে। দেখো বসারে বসিয়া গেল এদিকে সরে আরে। আরে বসার দেখিয়া পটা আনন্দিত হইল। এবার বালির হাতে করে পটা গোপনে ধরিল আমি ওই। আরে বসার দেখিয়া বালার আনন্দিত মন। আর সুন্দরী সুন্দরী বলে কি বলে বঞ্চন। বেহুলা, বলো প্রভু। আজ পাশার খেলায় আমরা কে হেরেছি এবং কে বাজিতেছি বুঝতে পেরেছে বেহুলা? হ্যাঁ প্রভু, আমি যে পাশার খেলা হারিয়ে গেছি প্রভু। সত্যি বলছো বেহুলা? ওরে বেহুলা, আমি তো আগে বলেছিলাম যে আমি হারিয়ে দেবো তোমায় অষ্ট অলঙ্কার,
আর তুমি হারিয়ে দেবে আমাকে শুরু তো সিঙ্গার। তাহলে এবার তুমি একবার আমাকে ওই হাসি মুখে আজ শুরু তো সিঙ্গার দাও বেহুলা। প্রভু, তোমাকে যে আমি একটি কথা বলতে চাই প্রভু। এমন কি বলতে চাইছো? হ্যাঁ প্রভু। বলো বেহুলা। প্রাণ স্বামী মোর মধুর লোবে কতই ভ্রমর ভোগে। বেহুলা কতই সতই ভ্রমর ঘুরে মধু খাইবার আসে হায়। সত্যি বেহুলা। হিয়ায় না বেঁধে রেখেছি তোমারও লাগিয়া হায়। বেহুলা কতই সতই ভ্রমর ঘুরে মধু খাইবার আসে হিয়ায় না বেঁধে রেখেছি তোমারও লাগিয়ে। কত শতে ভ্রমর ঘুরে মধু খাবার আসে হিয়ায় না বেঁধে রেখেছি প্রভু তোমারও লাগিয়ে। প্রভু সত্যি বেহুলা, তুমি কতদিন ধরে শুধু আমার অপেক্ষায় আছো বেহুলা। বাহ, তোমার কথা শুনে মনে বড় আজ আমি অপূর্ব আনন্দ পেয়েছি। তুমি তাই তো বলিনি বেহুলা, আরে কাচার মত দেখি বেহুলা তোমারই বদন হায়রে। আরে কাচার মত দেখি বেহুলা তোমারই বদন হায়রে। আরে আজি কারো রাতে বেহুলা পড়ো আমার মনে। কাচর মুহূর্ত দেখি বেহুলা তোমারই বদন। তাই প্রভু আজি কারো রাতে বেহুলা পড়ো আমার মনে। বেহুলা কাচারি পথে দেখি বেহুলা তোমারই বদন। আজিকার রাত্রি শুধু এই যে ভরাও আমার মনে বেহুলা। প্রভু তোমাকে যে আমি আরেকটি কথা বলতে চাই প্রভু। এমন কি বলতে চাইছো? ওই ছোট তেরু পিলে বৃক্ষ নিত ছেকে জল হায়। বেহুলা ছোট তেরু পিলে বৃক্ষ নিত ছেকে জল হায়। অবশেষে ওয়ে প্রভু খাইবে না ফল হায়। বেহুলা ছোট তেরু পিলে বৃক্ষ নিত ছেকে জল। তাই বুঝি? অবশেষে ওয়ে প্রভু খাইবে না ফল। ছোটতে রুপিলেন ভিক্ষু নিত্যই ছেকে জল। অবশেষে হে প্রভু খাইবে না ফল। প্রভু বেহুলা হ্যাঁ প্রভু তুমি কি বলছো বেহুলা? আজ শুভ নেই, তুমি আমাকে শুরু তো সিংহ না দিয়েই তুমি সবাইকে ওই বীর খেতে তুলো না কেন দিচ্ছ বেহুলা? ওই বীর খেদি তুলো না বেহুলা দিচ্ছ কি কারণ? আজ পাছাড়ে হাড়ি ইয়ে গেছো মরি দেহ আলি গনি। প্রভু বীর খেদি তুলো না বেহুলা দিচ্ছ কি কারণ? পাছাড়ে হারিয়ে গেছো মরি দেহ আলি। প্রভু বেহুলা ওরে বীর খের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আজ পাছাড়ে গেছো মরি তুমি দেহ আলি গনি বেহুলা। তোমাকে আরেকটি কথা বলতে চাই প্রভু। তুমি কি বলতে চাইছো বেহুলা? ওই কাঁচা কাঁচা ডালি খেলে মুখে লাগে কোসাহাই রে। বেহুলা কাঁচা কাঁচা ডালিম খেলে
বেহুলা হ্যাঁ প্রভু। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে গোসা, পাকায়ও না ডালিম খেলে মুখে লাগে বেঠা। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা, ওই পাকায়ও না ডালিম খেলে প্রভু মুখে লাগে মেঠা। বেহুলা আজ তুমি শুরুতে সঙ্গে না দিয়েই তুমি যে আমার আমাকে ওই ডালিম তুলে দিচ্ছ বেহুলা, ওই ডালিম মেরে তুলুনা বেহুলা দিচ্ছ কি কারণ? প্রভু ডালিম মেরে তুলুনা বেহুলা দিচ্ছ কি কারণ? আরে হাসি মুখে দেহ আমায় প্রেম আলিঙ্গনে। প্রভু ডালি মেরি তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দেহ আমায় প্রেম আলিঙ্গনে। বেহুলা ওরে ডালিমের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আজ হাসি মুখে দেহ আমায় প্রেম আলিঙ্গনে বেহুলা। প্রভু তোমাকে আমি আরেকটি কথা বলতে চাই প্রভু। আর বলতে চাইছি বেহুলা? হ্যাঁ, প্রভু। এমন কি বলবে বেহুলা? ওই গরম গরম দুধ খেলে জিবা যাবে ছাল। বেহুলা ওই গরম গরম দুধ খেলে জিবা যাবে ছাল। জুড়ায়া না দুধ খেলে লোকে না বলিবে ভাই। বেহুলা হ্যাঁ প্রভু গরম গরম দুধ খেলে জিবা যাবে জুড়ায়া না দুধ খেলে লোকে না বলিবে কি বলছো বেহুলা? গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ছাল, আর জুড়ায়া না দুধ খেলে প্রভু লোকে না বলিবে বেহুলা আও তুমি যে বারবার করে ওই একই কথা, ওই দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আরে দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আজ পাও সাড়ে হারিয়ে গেছো মরে দেহ আলিঙ্গন। প্রভু দুধে তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? পাও সাড়ে হারিয়ে গেছো মরে দেহ আলিঙ্গন। বেহুলা ওরে দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? আজ পাঁচ সার হয়ে গেছে মরি, তুমি দেহ একবার আমাকে আলিঙ্গনে বেহুলা। এসো বেহুলা। প্রভু তোমাকে বারবার করে বলে যাচ্ছি, তুমি তাও আমার কথা বুঝতে পারছো না প্রভু। বেহুলা প্রভু জানো প্রভু আমার বাবা যখন আমাকে বিয়ে দেয় কি বলছে জানো মা বিপুলা, তোকে যে ঘরে বিয়ে দিচ্ছি সে বড় ঘরে পরিবার বড় শিক্ষিত, ছেলে কি পণ্ডিত বটে। হ্যাঁ। পণ্ডিত বটে। আজ আমি কি দেখছি প্রভু চাষা ও মানু বেহুলা! চাষা। আজ তুমি এসব কি বলছো বেহুলা? আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, ওই আমি একটা হতভাগ্য চাষা, মূর্খ, অশিক্ষিত, তাই না বেহুলা? আজ তোমার এই কথা বলতেই তোমার মুখেই একটু লজ্জা হলো না? প্রভু আর বলো না প্রাণনাথে, প্রাণনাথ হস্তে ধরিত বেহুলা আজি কারো রাত্রি প্রভু ক্ষমা করো আমায়। বেহুলা বেরিয়ে যাওয়ার কথা।
বেহুলা শুনে বেহুলা শুধু তুমি ধর্মের কেন বেহুলা তোমারও চরণে ভাড়া সহিতে না পারি। বেরিয়ে যার কলকিদার তুমি হলেন গজ পুরুষামী শিশু নারী, তোমারও চরণে ভাড়া সহিতে না পারি। বেরিয়ে যার কলকিরি এই বুঝে গেছে বেরিয়ে যা হয়াজি কারো রাত্রি প্রভু যাক না ভালো কালকে রাতে দেব তোমায় সুরত সিংহার। হাজি কারো রাত্রি প্রভু যাক না ভালোই কালকে রাতে দেব তোমায় সুরত হাজি কারো রাত্রি প্রভু যাক না ভালোই কালকে রাতে দেব তোমায় সুরত সিংহার প্রভু। বেহুলা আমাকে ক্ষমা করে দাও প্রভু। উঠো বেহুলা বেহুলা প্রভু সত্যি রে বেহুলা আজ আমি বড় ভুল করেছি বেহুলা। আজ ভুল মনে করে তোমাকে কতটা অপমান করেছি, কত গলা ধাক্কা দিয়েছি, লথে মেরেছি, তবে যখন তুমি আমার কাছে ক্ষমা চাইছো আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি রে বেহুলা। বেশ প্রভু। ওরে হতভাগী আমার দেখছো বেহুলা এক এক করে অনেক রাত হয়ে গেছে, তাই এত রাত্রে আজকে তুমি বড্ড ক্ষুধার্ত চাও না বেহুলা, তুমি আমার জন্য এই মুহূর্তে কিছু অন্ন সাজিয়ে নিয়ে এসে বেহুলা। তাই হবে প্রভু, আমি চলে যাচ্ছি প্রভু। যাও বেহুলা তুমি তাড়াতাড়ি আমার অন্ন সাজিয়ে নিয়ে এসো। জানি না বেহুলা আমার কতক্ষণে অন্ন নিয়ে ফিরে আসবে, তাই কিছুক্ষণ আমি আমার বাসার ঘরে ওই বিশ্রাম করি। লক্ষিন্দর! লক্ষিন্দর! কে কে তুমি? অলক্ষ দেখে বলছো কোথাও, এসে দেখা দাও আমার স্পষ্ট। এসেই পড়েছি লক্ষিন্দর। কি নাম তোমার? শিবের নন্দিনী আস্তিক জননী, নাম যে আমার দেবী মনস। দেবী মনসা। অগো অগো আমার আদ্যশক্তি মহামায়া, জানি না কেন তুমি এত দেরি পরে হঠাৎ এসেছো আজ আমার এই সাঁওতালি মমতেই বাসর ঘরে মাগো। লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর সুরমরে বাচন, তুমি করো পূজা, আমি করব ভজন। পুষ্পাঞ্জলি না। অগো মা, তুমি তো সব জানো মাগো যে আমার বাবা শিবের উপাসক, শিবের পুজো ছাড়া অন্য কোনো পুজো করে না, যে আমার বাবার অনুমতি ছাড়া আমি তোমার পদে পুষ্পাঞ্জলি দিতে পারবো না মাগো, পারবো না। লক্ষিন্দর, আমি যে আজকে তোমার কাছে অনেক আশা করে এসেছি, তুমি শুধু আমায় একটি বার পুষ্পাঞ্জলি দাও না লক্ষিন্দর। না! আমার বাবার অনুমতি ছাড়া আমি তোমার পদে কখনো পুষ্পাঞ্জলি দেব না। তুমি যাইতে বলছো মাগো, এত রাত্রে এখানে বিরক্ত না করে তুমি এই মুহূর্তে এখান থেকে ফিরিয়ে যাও মাগো। এই লক্ষিন্দর!